হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য পাক কোম্পানি সিলিং ফ্যান নিয়ে আসলাম, যেটা বলে যে অরিজিনাল যে শুধু পাক, সেই ফ্যানটা নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের 3টা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবগুলো আছে। আর আজকে আপনাদের জন্য যেটাকে বলা হয় যে পাকের যে অরিজিনাল শুধু পাক, সেই ফ্যানটা নিয়ে আসলাম। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন শুধু এই যে পাক, এটা হচ্ছে পাক। মডেল নাম্বার হচ্ছে ডায়মন্ড প্লাস। ডায়মন্ড প্লাস, এই যে মেড ইন পাকিস্তান। এটা সাইজ পড়বে হচ্ছে 56 ইঞ্চি। এই যে দেখেন, আমাদের বর্তমানে অনেকগুলো দেশে ইনপুট হচ্ছে প্রোডাক্টগুলো। এই যে দেখেন, বিভিন্ন দেশে, যেমন আমাদের বাংলাদেশেও পাক কোম্পানি ইনপুট হচ্ছে। আর সবচেয়ে আরেকটা হচ্ছে এনার্জি সেভিং। আপনার বিদ্যুৎ বিল খুবই কম আসবে। এনার্জি সেভিং যে ফ্যানের মধ্যে যদি পাক ফ্যান কিনেন, আপনার অনেক কম আসবে বিদ্যুৎ বিল। এই যে দেখেন, এই যে অরিজিনাল পাক ফ্যান মেড ইন পাকিস্তান। আরেকটা কথা হচ্ছে সাউন্ডলেস ফ্যান, যেটাকে বলা হয় সাউন্ডলেস ফ্যান। এই যে দেখেন, এই যে দেখেন সাউন্ডলেস ফ্যান, মডেল নাম্বার ডায়মন্ড প্লাস 56। আর সবচেয়ে বড় কথা একটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। সবাই বললো যে ভাই এটা অফ হোয়াইট ব্ল্যাক, সবাই কিন্তু ওটাই ইউজ করছে, কিন্তু 2022-এর মধ্যে হচ্ছে গোল্ডেন কালার, যেটাকে বলা হয় আকর্ষণীয় কালার। আকর্ষণীয় কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন কালারটা সবচেয়ে বেস্ট। আর সবচেয়ে বড় কথা, এটা ফুল পাকাটা হচ্ছে অ্যালুমিনিয়াম পাকা। আপনার যে পাকাতে জং ধরবে না, মোর্চা পড়বে না। আর পাকাটা হচ্ছে একটা দিয়ে বাতাসটা বেশি হবে, কারণ একটা কারণ হচ্ছে পাকাটা দেখেন এদিক দিয়ে চারো, যে এদিক দিয়ে ব্যাকা হয়েছে। এটা এটাকে চাক্কু পাকার মতনই বলে। এই যে দেখেন, এদিক দিয়ে বেড়ে এদিক দিয়ে ব্যাক হয়ে গেছে পাকাটা, সেটা বলা হবে চাক্কু পাকা। আর বাতাস পাবেন স্মুথ, আপনার ঠান্ডা। ফুল পাকাটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম পাকা। অ্যালুমিনিয়াম পাকা, এটার শিটটা দেখেন, আপনি একটু দেখেন কত মোটা। এই যে শিটটা দেখতে পাবেন যে কত মোটা। অ্যালুমিনিয়ামের কারণে বাতাসটা পাবেন স্মুথ, আপনার ঠান্ডা বাতাস পাবেন, স্মুথ ঠান্ডা বাতাস, যেটাকে বলা হয় 100% কপার মোটর, যেটাকে বলা 100% কপার। এই যে ফুল ফ্যানটা আমি দেখেছি, আপনার দুটা পেয়ে যাবেন। সাথে কি পাবেন, এই যে সাথে দুটো কক পেয়ে যাবেন, পাকিস্তানি কক পেয়ে যাবেন, এই যে স্টেপ পেয়ে যাবেন। আর হচ্ছে যে বডিটা, আর বডিটা দেখতে খুবই সুন্দর, যেটাকে বলে রাজকীয় ফ্যান, যেটাকে বলা হয় সেটা হচ্ছে রাজকীয় ফ্যান। গোল্ডেন কালারের মধ্যে রাজকীয় ফ্যান হচ্ছে পাক ফ্যান সিলিং ফ্যান, অতি পরিচিত কোম্পানি। এই যে পাক সিলিং ফ্যান দেখেন, দেখতে খুবই চমৎকার একটা ফ্যান। ডিজাইনটা যখন আপনি সিলিংয়ের মধ্যে লাগাবেন, দেখেন দেখতে কতটা সুন্দর, মানে একটা রাজকীয় ভাব, যেটাকে বলা হয় সেটা হচ্ছে রাজকীয় ভাব। আর ফ্যানের ওয়েট খুবই ভালো, কারণ হচ্ছে একটা ফ্যানের ওয়েটের কারণটা হচ্ছে, অনেকে বলে যে ওয়েট হলে তো ভাই ভেঙে যেত না। ভাই 100% কপারের জন্য কিন্তু আপনার ফ্যানের কোয়ালিটি অ্যান্ড ওজনটা স্মুথ একটু বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার বাতাসটা আপনার 100% ভালো পাবেন। আর দেখেন, এটা বডিটা দেখেন কতটা মোটা, দেখেন একটু, এই যে বডিটা দেখছেন কত মোটা। এবার অরিজিনাল কীভাবে চিনবেন আমি সেটাও আপনাকে বলে দেব। অরিজিনাল কীভাবে চিনবেন, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমার আগের ভিডিওগুলো তো একটু দেখে নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমার খোদাই করে লেখা আছে। আর 2022 কিনা সেটাও কিন্তু অবশ্যই দেখে নেবেন। এই যে আমি 2022 কিনা সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে অরিজিনাল ফ্যান হচ্ছে পাক ফ্যান, এই যে খোদাই করা, কোনো স্টিকার থাকবে না কিন্তু এটা কোনো স্টিকার থাকবে না। এই যে 2022, এই যে 2022, এই যে মেড ইন পাকিস্তান। এই যে দেখেন, প্রত্যেকটা ফ্যান আর 2022-এর যে গোল্ডেন কালার বলেন, অফ হোয়াইট কালার বলেন, প্রত্যেকটা ফ্যান হচ্ছে আপনার খোদাই করে লেখা। এটা অনেকে বলে যে ভাই আরপিএমটা কত, আমি আরপিএমটা আপনাকে দেখে দিচ্ছি। দেখেন বিদ্যুৎ বিলটা কেন কম আসবে। এই যে দেখেন 325 আরপিএম হচ্ছে 325 আরপিএম, মাত্র 75 ওয়াট। অন্যান্য ফ্যানে কিন্তু আপনার 90 ওয়াট, 95 ওয়াট, 100 ওয়াট খায়, কিন্তু সবচেয়ে কমে বাতাসও দিবে ভালো, আপনার বিদ্যুৎ বিল দিবে কম। এই যে বিদ্যুৎ বিল মাত্র 75 ওয়াট ফ্যান, দেখেন 75 ওয়াট। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, আরেকটা জিনিস আপনাদেরকে
দেখিয়ে দিচ্ছি। দেখেন যখন 4টা পাকা লাগাবেন, যেটা 4 পাকা কিন্তু ডিজাইনেবলের মধ্যে সবচেয়ে সুন্দর ফ্যান। এই যে 4টা পাকা যে এইভাবে এদিকে করে গোল্ডেন লাগালে যেটাকে বলা হয় রাজকীয় ফ্যান, যেটাকে বলা হয় সেটা হচ্ছে রাজকীয় ফ্যান। আর ডিজাইনটা কিন্তু আগে যেমন একটা জিনিস ছিল যে গাম লাগানোর সিস্টেম ছিল, সবাই বলতেছিল ভাই আগের প্রোডাক্ট কিন্তু গাম লাগিয়েছিলাম আমরা ওটা খুলে যেত, কিন্তু এখন সেই সিস্টেমটা না, প্রত্যেকটা নাট সিস্টেম লাগানো আছে, প্রত্যেকটা স্ক্রু সিস্টেম আছে। দেখেন স্ক্রুগুলো দেখে নেবেন অবশ্যই। পাকিস্তানি ফ্যান নিলে বর্তমানে অরিজিনাল প্রোডাক্টগুলোদের মধ্যে সবগুলোতে স্ক্রু লাগানো থাকে। আগে যেমন লোকাল প্রোডাক্ট বলেন বলেন লোকাল প্রোডাক্টে বেশিরভাগ আপনার গাম লাগানো থাকে। আর এটার একটা জিনিস হচ্ছে আপনার ওয়ারেন্টিটা, আমি ওয়ারেন্টির কথা না বললেই হয় না, লাইফ টাইম ওয়ারেন্টি, যেটাকে বলে লাইফ টাইম ওয়ারেন্টি। মানে 20 বছর আপনি কিছু করতে পারবেন না যদি পাকিস্তানি অরিজিনাল পাক ফ্যান। কিন্তু দেখে নিতে হবে। আমি যেগুলো আপনাকে সবগুলো দেখিয়ে দিলাম খোদাই করে লেখাগুলো, এগুলো প্রত্যেকটা পার্ট টু পার্ট খুলে নেবেন, দেখে নেবেন, সবচেয়ে বেস্ট হবে। যেদিকে কিনবেন যখনই কিনবেন অবশ্যই বডিটা খুলে, এই যে পিছনের ব্যাক সাইডে বডিটা খুলে এই যে মেড ইন পাকিস্তান খোদাই করে প্রত্যেকটা লেখা আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। এটা 20 বছর সার্ভিসিং ফ্রি। সমস্যা হলে কোম্পানি যে কোনো সমস্যা হলে কোম্পানি 20 বছর সার্ভিসিং ফ্রি করে দেবে। যে কোনো আর বাতাসের কথা তো মানে কী বলবো, যে 4 পাকা ফ্যানের মধ্যে এত সুন্দর বাতাস, মানে স্মুথ বাতাস পাবে, ঠান্ডা বাতাস, যেটাকে বলে অ্যালুমিনিয়ামের পাকার জন্য আমরা ঠান্ডা বাতাস পাই। আর ডিজাইনটাতে দেখা যাবে বর্তমানে যে প্রাইসটা অনেক সময় আমাদের বলার কারণ হয় না, কারণ অনেক সময় আমরা কিছু মালের প্রোডাক্টগুলো ধরেন আপনি একটু বেড়ে যায়, রেট বেড়ে যায়, সেই ক্ষেত্রে প্রাইসটা আমাদের একটু আপ ডাউন করা থাকে। যাক, এখন বর্তমানে প্রাইস করবো আপনার 8,500 টাকা। যদি 8,500 টাকার মধ্যে আপনার সবচেয়ে বিগ করে অরিজিনাল পার্কটা নিয়ে যেতে পারবেন। এটার মডেল নাম্বারটা হচ্ছে ডায়মন্ড প্লাস। আপনার মডেল নাম্বারটা হচ্ছে ডায়মন্ড প্লাস। এই যে দেখেন ডায়মন্ড প্লাস 8,500 টাকা, 20 বছরের ওয়ারেন্টি পাবেন। আরেকটা জিনিস হচ্ছে দেখেন এই যে 99% যে কয়েলের যে ফুল বডিটি আপনার কয়েলের ভিতরে। অনেকে বলে যাবে কম দামের মধ্যে তো গোল্ডেন কালার, হ্যাঁ 7,000 টাকা আছে, 6,500 টাকা আছে, কিন্তু সবচেয়ে মানে কী বলবো যে বিগ বডির মধ্যে হচ্ছে 8,500 টাকা। আর অবশ্যই খোঁজা করে লেখাগুলো দেখে নেবেন, কেউ আপনাকে ইয়ে করতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার একটা ফ্যান, গোল্ডেন কালারের মধ্যে 2022-এর, মানে এত সুন্দর ফ্যান, যেটা না দেখলে বলবেন না, যখন ড্রয়িং রুমের মধ্যে লাগাবেন অবশ্যই দেখে মানে রাজকীয় যেটাকে ভাব সেটা লাগে। আর বাতাস পাবেন স্মুথ ঠান্ডা। একটা কথা বললাম যে বাতাসটা স্মুথ ঠান্ডা পাবেন। আপনি রডগুলো সবগুলো দেখে নেবেন। ডিজাইনের মধ্যে সবচেয়ে সুন্দর একটা ফ্যান, যেটাকে বলা হয় ডায়মন্ড প্লাস। 2022-এর নতুন কালার এবং নতুন মডেল 2022 ডায়মন্ড প্লাস। দাম পড়বে মাত্র 8,500 টাকা পেয়ে যাবেন আপনি। আচ্ছা, আর একটা কথা হচ্ছে আমরা মানে আমাদের অনেক কাস্টমাররা বলতেছে যে ঢাকার বাইরে, হ্যাঁ ঢাকার বাইরে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আর ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। ঠিক আছে, যে কোনো সময় আপনার মাল আমাদের বাড়িতে পৌঁছানোর দায়িত্ব আমাদের। যে কোনো সমস্যা আমরা ফ্রি সার্ভিসিং করে দেবো, ওটার জন্য কোনো প্রবলেম নেই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।